সাল 1920 12 মে ইতালির এক ব্রিটিশ উচ্চবিত্ত পরিবারে জন্মগ্রহণ হয় এক কিংবদন্তির, যার নাম ফ্লোরেন্স নাইটিঙ্গেল। 1821 সালে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের পরিবার ইতালি থেকে ইংল্যান্ডে চলে যান। ফ্লোরেন্স ছোটবেলা থেকেই অন্যদের সেবা করতে খুব পছন্দ করতেন। ফ্লোরেন্স নাইটিঙ্গেল রিচ ফ্যামিলি থেকে বিলং করতেন, তাই তার মা বাবার ইচ্ছে ফ্লোরেন্সকে রিচ ফ্যামিলিতে বিয়ে দেওয়ার। 1836 সালে তিনি ইউরোপে ভ্রমণে বেরিয়েছিলেন। ভ্রমণের শেষে তিনি অনুভব করেন যে ভগবান তাকে আদেশ দেন মানবতার সেবা করার। তারপর নাইটিঙ্গেল তার মা বাবার সম্মুখে গিয়ে বলেন, ভগবান আমাকে আওয়াজ দিয়ে বললেন তুমি আমার সেবা করো, বাট কি করে করব সেই কথা বলেননি। 1844 সালের ফ্লোরেন্স নাইটিঙ্গেল ঠিক করলেন তিনি নার্সিং প্রফেশনে যাবেন এবং লোকের সেবা করবেন। যখন তিনি নার্সিং প্রফেশনে যাবেন ঠিক করলেন, তখন তার মাতা পিতার তার বিরুদ্ধে চলে গেলেন। ফ্লোরেন্সের মাতা পিতা তাকে নার্সিং প্রফেশনে দিতে রাজি ছিলেন না, কারণ 19 শতাব্দীর নার্সিং প্রফেশনকে খুব নিকৃষ্ট কাজ বলে মনে করা হতো। নাইটিঙ্গেলের মাতা পিতা তাকে অনেক বোঝাবার চেষ্টা করেন, কিন্তু তিনি তার সিদ্ধান্তে অনড় ছিলেন। 1849 সালে তিনি তার বিয়ের সম্বন্ধকে মানা করে দিয়েছিলেন, এই বলে যে তার কপালে অন্য কিছু লেখা আছে। ফ্লোরেন্স নাইটিঙ্গেল মনে করতেন যে বিয়ের পর তিনি মানুষের সেবা সেই রকম করতে পারবেন না যেমনটা তিনি চান। 1850 সালে ফ্লোরেন্স নাইটিঙ্গেল মাতা পিতা বুঝতে পারেন যে তিনি এখন বিয়ে করবেন না, তাই তার মাতা পিতা ফ্লোরেন্সকে নার্সিং পড়তে জার্মানি যাবার অনুমতি দেন। 1853 সালে নাইটিঙ্গেল লন্ডনের এক হসপিটালে নার্সিং প্রমুখ হওয়ার সৌভাগ্য হয়। 1853 সালে ক্রিমিয়ার যুদ্ধ শুরু হয়। একদিকে ফ্রান্স, ইংল্যান্ড এবং অপরদিকে রাশিয়া। এই যুদ্ধে ব্রিটেনের অনেক ক্ষয়ক্ষতি হয়। সেই সময় একদিকে যুদ্ধ চলছিল আর অন্যদিকে এক সংক্রামক রোগের কারণে হাজার হাজার সৈন্যের মৃত্যুর কোলে ধাবিত হচ্ছিল। সেই রোগের নাম ছিল কলেরা। ব্রিটেন সেই সময় এক মন্ত্রী ছিলেন সিডনি হার্বার্ট। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের সাথে ভালো পরিচিতি ছিল তার। একদিন তিনি ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে তুর্কির এক মিলিটারি হসপিটালে যাবার অনুরোধ করেন। ফ্লোরেন্স নাইটিঙ্গেল তার কথা শুনে সেই মিলিটারি হসপিটালে গিয়ে করুণ অবস্থা দেখেন। তারপর তিনি তার নার্সেস টিমকে কাজে লাগিয়ে দেন। ফ্লোরেন্স নাইটিঙ্গেল তার সহকর্মী মিলে ওয়ার্ড পরিষ্কার করেন এবং সৈন্যদের বস্ত্র, খাবার দাবারের ব্যবস্থা করেন। এই প্রথমবার সৈন্যদের এত সম্মানের সাথে রাখা হচ্ছিল। ধীরে ধীরে মৃত্যুর পরিসংখ্যান কম হতে শুরু হলো। ফ্লোরেন্স নাইটিঙ্গেল অনেক পরিশ্রমী ছিলেন। সারাদিন তিনি সৈন্যদের সেবা করতেন এবং রাতে তিনি লাল টন হাতে নিয়ে রোগীর অবস্থার কথা শুনতেন, কখনো কথা বলতেন, এমনকি যে সৈন্য পত্র লিখতে অক্ষম তাকে পত্র লিখে দিতেন। যে সৈন্যর যেমন প্রয়োজন ঠিক তেমনি তাদের সেবা সুস্থতা করতেন। সেই সময় থেকেই অসুস্থ সৈনিক তাকে লেডি অফ ল্যাম্প বলা শুরু করে। সেই সময় ব্রিটেনের রানী ভিক্টোরিয়া তার সাথে দেখা করেন এবং ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে ধন্যবাদ জ্ঞাপন করেন তার এই অনবদ্য কাজের জন্য। সেই থেকে যাত্রা শুরু হয় মডার্ন নার্সের, এবং আজ সেই নার্স দেশ বিদেশে নিজের সুখ স্বাচ্ছন্দ্য, আরাম আয়েশ সব কিছু ভুলে মানুষের সেবা করে যাচ্ছে। এবং সেই মডার্ন নার্সদের নিয়ে তৈরি হয়েছে বিভিন্ন স্পেশালাইজড লাইক ক্রিটিক্যাল কেয়ার নার্স, কেটি নার্স, ওটি নার্স, পিডিয়াট্রিক নার্স, অঙ্কোলজি নার্স ইত্যাদি। সো বন্ধুরা, ভিডিও আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।